সো গাইজ, আবার নতুন একটা ব্লগের সাথে চলে আসছি। আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, আর নতুন জায়গা বলতে আমি এখনো যাইনি, তো দেখা যাবে। চলো দেখায়, রাস্তায় দেখায় কোথায় যাচ্ছে না যাচ্ছে, চলো। যা এক্ষুনি পড়ে যাচ্ছেন তিনি। গাড়ি চালাচ্ছি, এটা বাড়ির কাছাকাছি যাচ্ছি, বেশি একটা দূর যাচ্ছি না আজকে ঘুরতে। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি এখানে, তো দেখো দেখো গাড়ি এটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে রাস্তার পক্ষে, দারুণ ঘোড়া। হ্যাঁ গাইজ, আজকে বললো একটু অনেকটাই ছোটো হবে, কারণ আমরা একদম বাড়ির কাছেই যাচ্ছি, এর জন্য বেশি দূর যাচ্ছি না, আর একদম ছোটো ব্লগ হবে, তো দেখতেই থাকুন। আমরা একদম ডেস্টিনেশনের কাছেই চলে আসছি, একদম কাছে চলে আসছি যেখানে আমরা যাওয়ার কথা, তো একদম সেই কাছেই চলে আসছি। আর ভীষণ লাগবে না, চলেই আসছি আজকে, খুব তাড়াতাড়ি চলে আসছে, আর দেখতেই থাকো। সো চলো, ফাইনালি আমরা একদম চলে আসছি, একদম কাছেই, দেখতেই পাচ্ছ গঙ্গাটা। আর বিকাল টাইমে গঙ্গার পাড়ে যাওয়ার পুরো মজাটাই আলাদা। পৌঁছে গেছি এখন গঙ্গার কাছে, আর বাড়ির কাছেই গঙ্গাটা, আর গঙ্গা দেখতেই আসছি আজকে, একটু দূর আসিনি, তো বাড়ির কাছেই আসছি। আর গঙ্গার পাড়ে যে রিসোর্টটা দেখতে পাচ্ছ, এটা হলো মল্লিকা ভবন, একদম গঙ্গার পাশে। এখানে টিকিট কাউন্টার করা আছে, আর এখান থেকে টিকিট কাটতে হবে। আর ভিতরের পরিবেশটা একবার দেখে নাও। আর এখানে আসলে রাতে বনফায়ারের ব্যবস্থা আছে। যদি কেউ আসতে চাও তো এখানে টেন্ডের ব্যবস্থা করা আছে, রাতে টেন্ডে থাকার ব্যবস্থা আছে এখানে। মল্লিকা বনের মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে তো একবার দেখে নাও। এখানে রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, এখানে বিভিন্ন ধরনের খাবারও পাওয়া যায় এখানে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার ভিউটা একবার দেখে নাও। আর চাটা খুব অসাধারণ চা, একবার এসে খেয়ে দেখতেই পারো। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। আর এখানে কেউ যদি এক নাইটের জন্য ঘুরতে আসতে চাও তো খুব সুন্দর জায়গা, আর খুব সুন্দর পরিবেশ, তো একবার এসে ভিজিট করতেই পারো এই জায়গাটা। আর এখন আমরা বাড়ির দিকে ফিরছি। আমরা বাড়ি যেতে যেতে একটা চোখে পড়লো একটা জিনিস, মনে হলো এটা বন বিড়াল টাইপ কিছু একটা। তো হে গাইস, আমরা এখন বাড়ি চলে আসছি, আর কেবল বাড়ি ঢুকেছি,
ফাইনালি আমরা এখন বাড়ি চলে আসছি। অনেক ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর এইভাবে পাশে থেকো, নতুন ভিডিও আরও আসবে, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। টাটা।